বন্ধুরা দেখেন, আপনাদের দেখাবো আমি এসএস ব্রাইটের একটা ব্লুটুথ স্পিকার। আপনারা ওয়্যারলেস ব্লুটুথ এবং ওয়্যারলেস স্পিকার আপনারা চাইলে এটা মেমোরি দিয়ে আপনারা চালাইতে পারবেন। আপনারা এটা চাইলে মোবাইল দিয়ে ব্লুটুথ কানেকশন করে আপনারা চালাইতে পারবেন। সাউন্ড কোয়ালিটি অনেক ভালো আছে। আমি মালটা অন করে দেখালাম। আমি সিম্পল ভাবে আপনাদের চেক করে দেখাবো। আপনারা যদি নিতে চান নিতে পারেন। আপনারা শুধুমাত্র বন্ধুরা, আপনারা যদি এটা নিতে চান নিতে পারেন। আপনারা 250 টাকার ভিতরে পাই যাবেন আপনারা মালটা। দেখেন সব ফ্যাসিলিটি আছে। আপনার মেমোরি দিয়ে আপনারা চালাইতে পারবেন। আপনার মোবাইল চার্জারে আপনার চার্জ